মেত্য ধারানন্দ নবমত পবনস্য দশপতি ওম স্বস্তিন্ন ইন্দ্র বিদ্ধ সবস্তিন্ন কোষা বিশ্ববেদা স্বস্তি নাইক্য অরিষ্ঠানে রাখো না এটা যদি কোনোদিন রাখো বোটিং আমরা উঠানো বয়স গাড়ি দেওয়া লাগাই যাই ও আগে যাবো যাবো যেমন ব্যাগ করে উঠে বেটা পানি নাই সকালে মোটর লাগাইছি লাগাইয়া কোনো মতে আমরা হলো প্রাণর বানিয়ে নিচ্ছি এরপরে